আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে লোকেরা যখন বিরক্ত বোধ করে তখন প্রায়ই হাই তোলে। এটা আলাদা ব্যাপার যে তাদের দেখে অন্যরাও হাই তুলতে শুরু করে। ঠিক আছে, এটা ঘটার পেছনেও একটা বিজ্ঞানসম্মত ব্যাপার আছে, তবে আমরা এই বিষয়ে অন্য কোনো সময় আলোচনা করব। এই মুহূর্তে আপনার কাছে প্রশ্ন, আপনি কি কোনো পাখিকে হাঁপিয়ে উঠতে দেখেছেন? না দেখে থাকলে এখনই দেখে নিন। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা এমু পাখির অনুরূপ ভিডিও নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে, যা দেখে লোকেরা বলে যে তারাও হাঁপাতে শুরু করেছে। ভাইরাল হওয়া ভিডিওটি শুরু হয় একটা এমু পাখির ঘেরে ঘুরে বেড়াতে নিয়ে। দেখা যাবে ইমু ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সে প্রথমে তার দিকে তাকায় এবং তারপর খুব সুন্দরভাবে হাঁচি শুরু করে। ইমুর এই সুন্দর ভিডিওটি অস্ট্রেলিয়ান চিড়িয়াখানার রক্ষক এবং সংরক্ষণবিদ স্টিভ আরউইনের মেয়ে বিন্দি আরউইন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করেছেন। বিন্দি আরউইন ভিডিওটি শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, ইমুর ইয়ান সবচেয়ে আশ্চর্যজনক। এর সাথে তিনি অস্ট্রেলিয়া চিড়িয়াখানাকেও ট্যাগ করেছেন, এটি একটি চিড়িয়াখানা। বিন্দি আরউইন তার মা টেরি এবং ভাই রবার্ট দ্বারা পরিচালিত। ইমু হাই তোলার এই ভিডিওটি মানুষ কতটা পছন্দ করছে তা দেখেই বোঝা যায়। এখনও পর্যন্ত 31,000 মানুষ লাইক করেছেন। একই সময়ে লোকেরা ভিডিওতেও তাদের ভালোবাসার উচ্ছ্বাস প্রকাশ করছে। একজন ব্যবহারকারী বলেছেন যে এই ভিডিওটি দেখার পরেও তিনি হাসতে শুরু করেছিলেন। একই সঙ্গে অন্য একজন ব্যবহারকারী মন্তব্য করতে গিয়ে লিখেছেন, হাই তোলার সময় কত সুন্দর লাগছিল। আরেক ব্যবহারকারী বলেন, এর আগে কোনো পাখিকে এরকম হাই তুলতে দেখিনি। সামগ্রিকভাবে এই ভিডিওটি মানুষ অনেক পছন্দ করছে এবং তারা এটি উপভোগ করছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে লোকেরা যখন বিরক্ত বোধ করে তখন প্রায়ই হাই তোলে। এটা আলাদা ব্যাপার যে তাদের দেখে অন্যরাও হাই তুলতে শুরু করে। ঠিক আছে, এটা ঘটার পেছনেও একটা বিজ্ঞানসম্মত ব্যাপার আছে, তবে আমরা এই বিষয়ে অন্য কোনো সময় আলোচনা করব। এই মুহূর্তে আপনার কাছে প্রশ্ন, আপনি কি কোনো পাখিকে হাঁপিয়ে উঠতে দেখেছেন? না দেখে থাকলে এখনই দেখে নিন। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা এমু পাখির অনুরূপ ভিডিও নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে, যা দেখে লোকেরা বলে যে তারাও হাঁপাতে শুরু করেছে। ভাইরাল হওয়া ভিডিওটি শুরু হয় একটা এমু পাখির ঘেরে ঘুরে বেড়াতে নিয়ে। দেখা যাবে ইমু ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সে প্রথমে তার দিকে তাকায় এবং তারপর খুব সুন্দরভাবে হাঁচি শুরু করে। ইমুর এই সুন্দর ভিডিওটি অস্ট্রেলিয়ান চিড়িয়াখানার রক্ষক এবং সংরক্ষণবিদ স্টিভ আরউইনের মেয়ে বিন্দি আরউইন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করেছেন।